একদিন এক অন্ধকারে অমাবস্যার রাতে ফিরছিলাম এক ইলিশ নিয়ে ঝুলিয়ে নিয়ে হাতে নধর ইলিশ খানা এবং তাজা জমবে দারুণ খিচুড়ি আর সঙ্গে ইলিশ ভাজা কয়েক পেটি ঝোলে খাবো কয়েক পেটি ঝাল চচ্চড়ি আর কাঁটা দিয়ে ডাল সর্ষে বাটা দিয়ে আহা খাবো কয়েক পেটি। ভাবতে ভাবতে ইলিশ নিয়ে বাড়ির দিকে হাঁটি রাত বাড়ছে অমাবস্যারে ঘুট ঘুটে আঁধার নিশি ডাকছে দূরে থেকে শব্দ নেই কোয়ার হঠাৎ শুনি অন্ধকারে নাকে সুরে কান্না অমা অমা এলিশ খাবো সুটকি মাছ ভাঞ্জা মা বলছে আহা বাছা ভাপ নাকি সার ওই তো যাচ্ছি এলিশ নিয়ে মোটকে তে ঘাট শুনেই আমার বুকের ভেতর রক্ত জমে হিম মাথার মধ্যে চিন চিন তাচ্ছিম শেষকালে আজ ভূতের হাতেই প্রাণ যাবে নাকি প্রাণ যায় যাক শক্ত করে ইলিশ ধরে থাকি হঠাৎ দেখি ইলিশ মাছের একটু একটু টান সারা শরীর শিউড়ে ওঠে রাম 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 টানছে এবং শুনতে পাচ্ছি ভূতের কথা আমি খাচ্ছি মাথা তুই নিয়ে পেন্টের না আমাকে ডেম এলিশ নাকি দারুন যেন কুলফি আইসক্রিম রাম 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 বলতে বলতে হাঁটা তো না ছোটা সারা শরীর দিয়ে আমার ঝরছে ঘামের ফোঁটা আজকে নিয়ে প্রাণটা বাড়ি ফিরলে কোনো মতে হাড় দিন আসবো না এই শ্যাওড়া বনের পথে ওই তো বাড়ি যাচ্ছে দেখা দূরের থেকে আলো যেই পড়েছে ভূতেরা সব কোথায় পালিয়ে গেল হাতের দিকে তাকিয়ে আমার চক্ষু ভাটা ভাটা ইলিশ কোথায় চলছে দেখি শুধুই ইলিশ কাঁটা